হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি প্রিয়া ব্লগ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু আমার সব সময় তো জানো যে কিছু না কিছু হয়েই থাকে। তো আজকে আবারও ঠান্ডা লেগেছে না। আমার কথা শুনে তোমরা বুঝতে পারছো যে আমার নাক মানে পুরো একদম এঁটে আছে সর্দিতে। তার কারণ যদি এই ঠান্ডার সময় আইসক্রিম খাই তাহলে কি হবে বলো। আর কালকে অনেক বেলাতে স্নান করেছিলাম, তখন 2টো বেজে গেছে। আর করে ঠান্ডা জলে স্নান করে আমার আর মানে কি বলবো, সারা রাত জ্বর, মাথা যন্ত্রণা হচ্ছে। আর এখনো পর্যন্ত ডাক্তার দেখিয়ে এসেছি, কত ওষুধ দিয়েছে, ট্যাবলেট দিয়েছে, সিরাপ তো খেতে আমার ভালো লাগছে না, কিন্তু কি করব। নাক চোখ মুখ পুরো ছলছল করছে, এরকমভাবে তাকাতেই পাচ্ছি না। এগুলো পুরো ব্যথা হয়ে আছে, মাথার এগুলো পুরো ভার হয়ে আছে। পেনোরেক্স দিয়েছিলাম এখানটায়। তো যাই হোক, আমার কথাটা একদম নাকে নাকে হচ্ছে। তো যদি তোমাদের অসুবিধা হয় তো প্লিজ কিছু মাইন্ড করো না, কারণ আমার এত ঠান্ডা লেগেছে। আর আজকে ভাবলাম স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও করব, তো সেই জন্যই এসেছি। এইসব ভিডিও অনেক দিন করিনি, কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছো, তো তাই জন্য ভাবলাম যে এই ভিডিও করি। তো ভিডিওটা শুরুতে বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পুরোটা দেখবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দেবে, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। আর অবশ্যই আমার ভিডিও ফুল ওয়াচ করবে। ফুল ওয়াচ না করলে বুঝতেই তো পারছো আমার চ্যানেলটা একদম বসে যাচ্ছে, আর বসে গেছেও। তো তোমরাই পারো একমাত্র আমার চ্যানেলটাকে আবার দাঁড় করাতে। তো প্লিজ তোমরা দেখো। আর আজকেও অনেক বেলাতে স্নান যে মানে হয়েছে, তাও অতটা বেলাতে না, 12:30টার সময় করেছি। কারণ আজকে সত্যি ইচ্ছা করে অত দেরিতে স্নান করিনি। আমার 11টার মধ্যে কি 10:30টার মধ্যে স্নান করলে ঠিক হয়। আসলে মেন কথা, আমি একটু ডাক্তারখানায় গেছিলাম, আর সেখান থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। ওই জন্য এসে মাত্র 12:30 পৌনে 1টা বাজে, তখনই স্নান করেছিলাম। আজকে গরম জলে স্নান করেছি, কিন্তু আমার মাথা ধরেই আছে, নাক ফাক পুরো এঁটে আছে। ভালো লাগছে না কথা বলতে, সেই কারণের জন্য ভিডিও ঠিকঠাক করে দিতেও পারি না। আর তোমাদেরকে এই চ্যালেঞ্জ ভিডিওটা করছি, জানি না ভালো করে পারবো কি পারবো না। অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছিলে, তো তাদের রিকোয়েস্ট রাখার জন্য অনেক দিন ধরে অনেক বন্ধুরা বলেছো, কিন্তু আমি মানে করতেই পারছি না। কারণ এরকমভাবে হয় না তো। এত মানে যখন কোনো মানুষের হাঁচি হয় তখন সে হাসতে পারে, যখন হাঁচি হয় না তখন কি করে হাসবে। আমার এখনও হচ্ছে না, কিন্তু হয়েছে, মাঝে মাঝে হচ্ছে। যেহেতু ঠান্ডা লেগে আছে, তো সেহেতু তোমাদেরকে করছি। আমি যে ওড়নাটা গায়ে দিয়ে আছি, সেই ওড়নারই একটা কোণ নিয়ে নিয়েছি। তো নিয়ে দেখতে পাচ্ছ, দেখো। তো এটা দিয়েই করব, জানি না পারবো কি পারবো না। যদি হাঁচি নাও হয় তাহলে তোমরা কিছু মনে করো না। আর জানো তো, যখন হাঁচি হয় খুব, তখন ভাবি যে ওই আসল মানে ওই স্নিজিং চ্যালেঞ্জ ভিডিওটা করব, কিন্তু তখনই করা হয় না। আসলে শরীর খারাপ হলে কার ভিডিও করতে ভালো লাগে বলো? আমার তো একদম ভালো লাগে না। অনেকে শরীর খারাপ শুদ্ধ ভিডিও করে, কিন্তু আমার শরীর খারাপ হলে ক্যামেরা একদম ফোন খুলতে ইচ্ছা করে না। তো কিভাবে ভিডিও করব? ওই লোক দেখিয়ে আমার ওই সব মানে একদম পছন্দ কি, মানে আমার বাড়ির লোক অ্যালাউ করে না একদম, যে শরীর খারাপ তার সত্ত্বেও তোমার ভিডিওই করতে হবে, এরকম কোনো মানে নেই। আর আমার শরীর খারাপ হলে সত্যি আমার নিজেরই কোনো কিছু করতে ভালো লাগে না। তাই এখন শরীর খারাপ, মানে এখন একটু কমেছে বলে তাই জন্য তোমাদেরকে ভিডিও দিচ্ছি। আর তো আমি আর বেশি বকবক করবো না, অনেক বেশি বকবক করেছি। তো দেখো, নাকে যেই দিয়েছি আমার কেমন হচ্ছে। যদি সত্যি হাঁচি হয় তাহলে আমারই খুব ভালো হবে। আমার নাক, আমার মাথাটা একটু ছাড়বে, যে মাথাটা ভার হয়ে রয়েছে সেটাই একটু কমবে, কিন্তু সেটাও হচ্ছে না। সরি বন্ধুরা, আমার সত্যি হাঁচি এসে গেছিলো। আর তার সাথে সাথে মানে এত জোরে হাঁচিটা এসেছে যে সর্দিও বেরিয়ে যাচ্ছিলো। তো সেই কারণের জন্য আমি ভিডিওটা
পজ করে রাখলাম। তো তোমরা কিছু মাইন্ড করো না, কারণ আমি লজ্জা করে, যেটা আসল ঘটনা সেটাই তোমাদেরকে বললাম। তো আবার করছি। দেখো চোখ দিয়ে জল বার হয়ে গিয়েছে। মাথাটা ছাড়বে একটুখানি। আমার নাকের মধ্যে এইগুলো দিলে তো আমার হাঁচি পায় না, কিন্তু আমার এত সুরসুর করে, আমার ভালোই লাগছে না। চোখ দিয়ে দেখো জল বার হয়ে গিয়েছে। আর মাথা ব্যথা পুরো ধরে রয়েছে, এত যন্ত্রণা হচ্ছে কি বলবো, ভালো লাগছে না একদম। তো দেখো যদি হাঁচি হয় চোখ দিয়ে অটোমেটিক জল পড়েই যাচ্ছে। সামনে বিয়ে বাড়িও আছে, ঠান্ডাও লেগেছে, ভালো লাগছে না একদম। শীতকাল পড়তে পড়তে যদি ঠান্ডা লেগে থাকে তাহলে বলো। আর আমার এমনিতেই ঠান্ডার খুব ধাত, তো শীতকাল পড়তে না পড়তেই আমার ঠান্ডা লেগে যায়। তো এবছর ভাবলাম যে অনেক সেফটিভাবে থাকবো, কিন্তু দেখো সেই শীতকাল পড়তে না পড়তে আবারও ঠান্ডা লেগে গেছে। কি বলবো বন্ধুরা, আরও তো এই ভিডিও করতে গিয়ে তো আরও নাক ফাক জ্বালা করছে। মাথাটা এত ভার হয়ে রয়েছে, সত্যি আর কিছু ভালো লাগছে না। শীতকাল তো পড়ে গেল বন্ধুরা, তোমরা কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই জানিও। তোমাদের অনেকের ভিডিও দেখি, আর সবার ভিডিও তো দেখা কখনোই সম্ভব নয়, তো অনেকের ভিডিও দেখি। তো অনেকে দেখি অনেক অনেক জায়গায় গেছে, তো অনেকে আবারও যাবে। এখন তো সবে শীতকাল পড়েছে, মানে এখন ডিসেম্বর মাসটা পুরোটাই এখন ঘোরা, জানুয়ারি মাসেও সবাই ঘুরতে যাবে। তো আমার এবছর কোথাও যাওয়া হবে না, তো সেই কারণে আমার একটু মনটা খারাপ, কিন্তু ঠিক আছে। তোমরা যাও, তোমরাই ভিডিও ছাড়ো, ভিডিও ছাড়লে আমি দেখব যে সব মানে কোথায় কোথায় ঘুরতে গেছে। কত সব বন্ধুরা তো ইউটিউবে সবাই এখানে ওখানে সেখানে ঘুরতে যাচ্ছে, আমি নয় নাই বা গেলাম। পরের বছর যাব অবশ্যই, তখন আমিও ভিডিও দেব, সবাই দেখবে। তো আমি আর বেশি বকবক করব না, আমার সত্যি কথা নাকটা পুরো এমন হচ্ছে, আমার সত্যি আর ভালো লাগছে না। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা জানি ভালো লাগবে না কারোর, কারণ আমি একদম চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করাটা আমার একদমই হয়নি, কিন্তু তাও তোমরা দেখো। আর আমি আর কিছু বলবো না, যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক করো, আর যদি ভালো লাগে তো লাইক করো। তো টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, এবং
খুব সাবধানে ঘোরাফেরা সব করো আর তোমরা খুব আনন্দে দিন কাটাও। তো টাটা।